হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর টপিক হলো যে কিভাবে আমরা আমাদের ল্যাপটপ বা কম্পিউটারের সাউন্ড সেটিংটা ঠিক করতে পারি। তো অনেক সময় দেখা যায় যে এখানে এটার উপর ক্রস থাকে, তো সাউন্ডটা আসে না আপনার। তো আমরা তখন হতাশ করি যে আমার ল্যাপটপ কি হয়ে গেল বা না হলো, এটা নিয়ে অনেক টেনশনে থাকি। তো এটা কিভাবে ঠিক করতে হয় তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই চলে যাব আমাদের সার্চ বারে, এখানে এখানে ক্লিক করব কম্পিউটার ম্যানেজমেন্ট। কম্পিউটার ম্যানেজমেন্ট, তো এটা ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পর দেখবেন আমাদের এখানে আরেকটি আইকন আসছে। তো এখানে দেখেন ডিভাইস ম্যানেজার, তো এটার উপরে ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর সাউন্ড, ভিডিও এন্ড গেম কন্ট্রোলার্স, ওইটার উপর ক্লিক করব। তো এটার উপর ক্লিক করার পর দেখেন এখানে ইন্টেল ডিসপ্লে অডিও, মানে এটা আমাকে এই যে অ্যাপসটা আছে কম্পিউটার ম্যানেজমেন্ট, এই অ্যাপসটি কিন্তু আমার এখানে ইনস্টল করা। তো ডিভাইসটা তো এখানে দেখে নিব প্রথমে। পরবর্তীতে আমার যে সাউন্ডটি আছে সেটার উপর রাইট বাটনে ক্লিক করে ওপেন সাউন্ড এন্ড সাউন্ড সেটিং, বা আমরা সেটিং এর মাধ্যমে আসতে পারি এই জায়গায়। তো সরাসরি চলে আসবে এভাবে ক্লিক করে। তো দেখেন এখানে সাউন্ড কন্ট্রোল প্যানেল, তো এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার স্পিকার, হেডফোনস, মানে এটি ওপেন করা আছে। তো যদি আমার ডিজেবল হয়ে যায়, এখানে ডিজেবল করতে চাই, তো এখানে ডিজেবল দিয়ে দিব, মানে আমার সাউন্ডটি আর আসবে না। পরবর্তীতে আমি যদি সাউন্ডটি আমার নিয়ে আসতে চাই, তারপর এখানে এনাবল লেখা থাকবে, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আমি ওকেতে ক্লিক করে দেব। আর বন্ধুরা, এখন যদি দেখাতে চাই যে আমার এটা আমি এখানে ক্রস আসবে, যে ডিজেবল করে দিব, তাহলে কিন্তু আমি ভিডিওটি আপনাদের মাধ্যমে দেখাতে পারবো না। ভিডিওটি এখানে স্টপ হয়ে যাবে, কারণ এখানে ভয়েস রেকর্ড হবে না, তার জন্য আমি দেখাতে পারলাম না। তো আমি যেভাবে বললাম সেভাবেই করলে কিন্তু আপনারা আপনাদের সাউন্ডটা কোয়ালিটিটা ভালো থাকবে এবং সঠিক নিয়মে সঠিকভাবে ঠিক হতে পারবে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।